আপনার অটোমেটিক লাইট জ্বলে না? জ্বলে, অফ করা। এই তো টানতে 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 মাছ বেঁধেছে ভাইপোর মাছ বেঁধেছে। এ মিয়া মাছ মারতে পারেন না আপনি, যান ওই সাইডে যান। কয়টা নিয়ে ভাইপো জড়াই যাচ্ছে তো। তেলাপিয়া না, জাপানি। জাপানি হোক আর যাই হোক, বাইদেশ কি না খো। উঁচু করো, মাছ উঁচু করো, মাছ উঁচু করো। সন্ধ্যের সময় জাপানি মাছ কিন্তু আমার কাছে চলে এসে। ছোট ট্যাংরা। বিশাল বড় একটা চ্যাংড়া রুই পাওয়া গেছে। স্পেশাল রুই এটি। রাখবো, ছেড়ে দেবো। এটা বড় তো ভাবি। আছে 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 7.5 কেজি ওজন মনে হচ্ছে। ছোট কারণ না, সন্ধ্যের টানাটা হবে। ঠিক আছে, কি করলেন? খুলে দিলাম।